चैनल बेंगली ब्लगर्स विजयंती एंड हैपी संडे। एक तो आगे ये अझर बिस्टि पड़े जा बिस्टि एक थामल तपर तमग्न बजारे गल और एन बजे हे साढ़े नटा। आज के नटा अब्दी घूमिए उठलम एक फ्रेश हलम और ये तमग्न चा कर रखल तो एन चा टा खा कई बारान्दा जो बसब तर उपाय नहीं कारण बारान्दार पुरो स्लैबा पुरो जले भक्ति संगे यत जामा कपड़ कल के मोटामुटी जामा कपड़गुलो शुकायनी ओजन तुली तपर तो बिस्टी हलो राते तोलार कथा और मन छोजे हमारे एक घूम थे उठल तो ओदे तो तमग्न बजार चले ग चा खे और एन चा खाव और सकाले जल खबर आज के मयदा का मेखे रेखे और मयदा के मासी मेखे दिए आलू और जो मिष्टिर दोकान कचुरी तरकारी है ना हाँ चादर टाइम फैन तो अफ कर दम ए जे रखम मिष्टिर दोकान कचुरी संगे तरकारी दे आलू तपर घुगनी मटर दिए सेम ओरकम करार चेष्टा कराइए करहुरर जो हमें प्रेसारे दिए दिए तीनटे सीटी हो गए एबार खुले देख कम होते परोटा लुचि करब ना कारण लुचि तमग्न अत पसंद करे ना वोजन परोटाई करब और दुपुरे क्योंकि आज के अनेक रान्नाबान्ना आन आज के यत रान्नाबान्ना आई बोलो पर आज के करते चले अनेक दिन धरे प्लान करब करब आज के हेयर कलरों करब तो अनेक किछु प्लान आछे देखी एकटार पर एकटा कतटा कि सक्सेसफुल है। तो देखो एखाने आमार तरकारी होये गेछे आर एखाने आमी परोटागुलो भेजे निच्छि आर माथाय एरकम दियेछि कारण आमार चूले नतो तेल लेगे जाबे तेल जाते ना तेल लागले कलर करते असुविधा होबे ओइजन्य माथाय आमी एरकम दियेछि आर परोटागुलो भेजे निये एखोनो टमेटो आसेनि तो परोटागुलो भेजे निये तोमादेरके प्रेसारटा एकटु दिए तो एखोनो छाड़ेनि तारपर आमी तरकारीटा देखाच्छि तोमादेर ठीक आछे। तो आमी कालार निये बसे गेछि देखो आर एकटा आमाके मासि माखिये देबे चूले अबवियसलि आर एकटा डार्क ब्राउन करछि एर आगे बार्गेंडी करतम किन्तु बार्गेंडी जा पाइनी तो ভাগান যে কালারটা একটু চেঞ্জ করি না ওই ওর উপরে বসে তুমি লাগাতে পারো ঠিক লাগে দেবো তাই লাগে তুমি বসো এখানে না তো হবে না তো ভাবলাম যে এবারে ব্রাউন কালার করি আমি যাচ্ছি আগে দেবো পাকা চুল দিতে দাও আমার চোখে না পড়ে না তো চলে বলো সামনে চলে এসছো কা ঠিক করে দাও না आध घंटा थकब आध घंटा पर जस्ट नॉर्मल वाटर दिए चूलटा धुए नब जो चाय तेरे कंडिशनर लगाते परि किन्तु कंडिशनर हमें लगाबना एम जस्ट हमें चूलटा धुए नब और कल के गए शैम्पू करब आज के शैम्पू किन्तु करब ना एम चूलटा धुए नब अवश्य ये कंडिशनर थे तई आलदा कंडिशनर लगानों दरकार नहीं तो हमार चान हो गए देखो ये एखो लेगे रही अल्प अल्प तो एगो आस्ते आस्ते सामान दीते दिखते चले जाए तो एन तो बोझा जा चूलटा शुकाले तब बुझते पर तो जत चूलटा शुकोच्छे हमें रान्नाटा कर भाता कर नहीं भाता पोलाव करब और चिकेन मैरिनेट करा गया है चिकेन जस्ट प्रेसारे दिए सीटी दिए नब और माछ करब दो रकम माछ आई दुटोई कर रखते हैं कारण आज के बापर बाड़ी तो तमग्न सब खबर दबार सब ठीक ठाक कर ठंडा कर फ्रिजे तुले दिए जो जाते वो बार कर माइक्रोवेवे गरम कर खाए और एखने श्रेयांश और और बाबा रान्ना।
শেষ আর দেখো আমি নাইটি চেঞ্জ করেছি কারণ একটা ভুল ইনফরমেশন হয়েছিল যেটা আমার মা রেকটিফাই করলো অনেক দিন পরে করলাম বলে আর একটা অন্য একটা কালার ওই জন্য তো আমি দেখো আমি আবার চুলটা আমার মোটামুটি শুকিয়ে গেছে তো মা বলার পরে যে শ্যাম্পু করতে হবে তো আমি আবার গিয়ে শ্যাম্পু কন্ডিশনার করলাম একটু আগে পরে তারপরে এসে তারপরে আবার বাকি যে রান্নাগুলো ছিল সেগুলো করলাম করে এই সবে এসে বসলাম কিন্তু এখনও রান্নার এখনও শেষ নেই সবে এমনকি রান্না কাল রাত থেকেই রান্নার প্রস্তুতি চলছে মানে যখনই আমি বাপের বাড়ি যাই আমার বর এত আনন্দ পায় যে সেদিনকে মানে বিয়ে বাড়ির ভোজ আরম্ভ হয়ে যায় আমি বাপের বাড়ি যাচ্ছি বলে আমার মাছ মাংস চাইনিজ ইন্ডিয়ান কী না ওর মানে আনন্দে ওর খিদে পেয়ে যায় আর আমি যখন থাকি তখন আর খিদে পায় না ওর খেতেই ইচ্ছে করে না কিন্তু যেই আমি বাড়ির থেকে যাই পর মানে পরে পরে তো এইবারে খেলছো না স্যাস বেলুন এসে বেলুনটা ফেটে গেছে অন্য নিয়ে ওই তো কাল রাত থেকে চিলি চিকেন আরম্ভ হয়েছে চিলি চিকেন হয়েছে পোলাও হয়েছে মাংস হয়েছে তেল কই হলো এখন পমফ্লেট মাছটা শুধু মশলা মাখিয়ে রেখে দেবো আমি আর পাচ্ছি না করতে পমফ্লেট মাছটা ওকে বলেছি ভেজে নেবে তুমি যখন খাবে ভাত ওইটা অ্যাটলিস্ট করে নিতে হবে আবার এখন আবার তড়কা হবে যেটা ও রাতে রুটি দিয়ে খাবে তো তড়কাটা এখন করতে আমি পাচ্ছি না আমি খুবই টায়ার্ড হয়ে পড়েছি তড়কাটা বিকেলে করবো মানে মানে রান্না করতে করতে এত রান্না একদিনে খুব চাপ পড়ে যায় মানে এত ডিফারেন্ট ভেরিয়েশনস রান্নার আর ও ঠিক যেদিনকে আমি যাই সেদিনকে আনেও থরে থরে এক গাদা মানে যাচ্ছ যখন এক সপ্তাহ ছুটি তখন এক সপ্তাহ পুষিয়ে দিয়ে যাও এক সপ্তাহ রান্না করে দিয়ে যাও এই হচ্ছে ব্যাপার তো চলো এখন বাজে একটা বেজে গেছে এখনও সেয়াংস চান করেনি ও চান করবে ওর বাবা চান করবে আমি আর পাচ্ছি না আমি একটু কফি খাবো হয়েছিলাম সেটাও হয়নি এত বেলায় আর ভাবছি খাবো না তো এখন ওরা চান টান করে আসছে খাওয়া দাওয়া করবো তারপর করে তারপরে ব্যাগ ট্যাগ গোছাবো তারপরে আবার তড়কা রান্না করতে হবে আমি কি সকাল থেকে সকালে পরোটা করেছি ওই তরকারি করেছি মানে সকাল থেকে আজকে আমাদের বাড়িতে বিয়ে বাড়ির ভোজ হচ্ছে তো তো আমার চুলের কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না মনে হচ্ছে যে চুলটা আমি ডাই করেছি আর এই যে হচ্ছে পমফ্লেট মাছ যেটা আমি আদা রসুন নুন হলুদ একটু জিরে গুঁড়ো একটু লেবুর রস একটু তেল আর লাস্টে একটু বেসন মাখিয়ে এটা ম্যারিনেট করে ফ্রিজে আমি বক্সে ঢুকিয়ে চলে যাব তো তমগ্ন ওর ইচ্ছে মতো ভেজে খাবে আমি ভেবেছিলাম আজকে একটু খাবো কিন্তু আর ইচ্ছে করছে না আর শরীরে মানে আর দিচ্ছে না আমার শরীরে আর এখানে হচ্ছে প্রেশারে তরকার ডাল সেদ্ধ হচ্ছে তো এখন বাজে তিনটে তো এখন আমরা খাওয়া দাওয়া করবো আর ছেলে খাওয়া এদিকে হয়ে গেছে এই রাইসটা একটু মাইক্রোওভেনে গরম করতে দিয়েছিলাম আর চিকেনটা আর গরম করবো না কারণ গরম ছাড়া আবার তমগ্ন খেতে পারে না এই হচ্ছে সমস্যা তো চলো খাওয়া দাওয়া করে নিই বেড়ে নিই তারপরে আবার রান্না আছে আর আমার শরীরে
রান্না আপাতত আমার শেষ, আর এখন বাজে হচ্ছে 4টে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে উঠে ভাবলাম যে তরকারি ডালটা তখন সিটি দিয়ে রেখেছিলাম, তো তারপরে এই এখন করে নিয়েছি। কোমর পিঠ খুব ব্যথা করছে আমাকে দেখেই বুঝতে পারছো, আর অনেক সকালে উঠেছি। সকালে মানে কি, ওই উঠেছি 9টার সময় তাও, আর অনেক রাত্রিরে ঘুমিয়েছি, সেই জন্য খুব টায়ার্ড লাগছে। এখন গিয়ে জামা কাপড়টা গোছাবো, একটু পরে একটুখানি আমি শোবো, শুয়ে নিয়ে তারপরে উঠে জামা কাপড়গুলো গোছাবো, তারপরে খাবার দাবারগুলো ঠান্ডা হলে ফ্রিজে ঢোকাবো, সব ঠিকঠাক করে দিয়ে তারপর বেরোবো। তো ব্লগটা আমি আর আজকে আর কন্টিনিউ করছি না, আমি এখানেই এন্ড করছি, কারণ আমি আর পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে, একদিনে এত রান্না পাচ্ছি না। তো চলো, তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগে দেখা হবে, তো ততক্ষণের জন্য টাটা বাই বাই। আর আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো ততক্ষণ টাটা বাই বাই।